হ্যালো বন্ধুরা, ওয়েলকাম করছি তোমাদের নতুন একটি সার্চিং ভিডিওতে। তো বন্ধুরা দেখো, তোমাদের জন্য কিছু টয় বিকেল ছাদের উপরে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, যা তোমাদেরকে একে একে কানেক্ট করে দেখাবো। তো বন্ধুরা চলো আমরা প্রথমেই শুরু করি একটি খালি বাস্কেট। ওয়াও, দেখো বন্ধুরা, একটি খালি বাস্কেট, একটি খালি ব্যাগ পেয়ে গেলাম। আমি এই ব্যাগের ভিতরেই সবগুলো বিকেলকে কানেক্ট করব। তো বন্ধুরা দেখো প্রথমেই আমি একটি এরোপ্লেন নিয়ে নিব। ওয়াও, এটি একটি এয়ারবাস এরোপ্লেন, চমৎকার অসাধারণ এই এরোবাসটি। দেখো বন্ধুরা, একেবারে রিয়েলিস্টিক। ওয়াও, দেখো চমৎকার। তো বন্ধুরা আমি এটিকে নিয়ে নিব। তারপরে দেখো বন্ধুরা, একটি বাইসাইকেল। ওয়াও, চমৎকার। বন্ধুরা দেখো চমৎকার এই বাইসাইকেলটি, রয়েছে সামনে পিছনে দুটি চাকা, আর কালারটি খুবই অসাধারণ, একেবারে রিয়েলিস্টিক একটি সাইকেল। বন্ধুরা এই সাইকেলটিকে আমি নিয়ে নিব। তারপরে দেখো, ওয়াও, কার্টুন কার। ওয়াও, চমৎকার কার্টুন কার। দেখো বন্ধুরা, অসাধারণ এই কার্টুন কারটি, খুবই চমৎকার। কার্টুন কারটিকে আমি নিয়ে নিব বন্ধুরা। দেখো, তারপরে আমি দেখতে পেলাম একটি পুলিশ কার। ওয়াও, দেখো বন্ধুরা, এই পুলিশ কারটি একেবারে রিয়েলিস্টিক একটি পুলিশ কার। এই পুলিশ কারটি আমি নিয়ে নেব। তারপর একটু সামনের দিক যাব। ওয়াও বন্ধুরা দেখো, ওয়াও, এখানে একটি ডবল ডেকার বাস পেয়ে গেলাম, বিনটেনের স্টিকার লাগানো ডবল ডেকার একটি বাস। ওয়াও, হো হো, চমৎকার এই বাসটি। রাখতে না রাখতেই আমি আরেকটি স্কুটার পেয়ে গেলাম। দেখো, একটি বেবি লাইটিং স্কুটার, চমৎকার এই স্কুটারটি, অসাধারণ। ওয়াও, দেখো বন্ধুরা, কি কালারফুল স্কুটারটি, একেবারে রিয়েলিস্টিক একটি স্কুটার। ওয়াও, তারপরে বন্ধু দেখবো আর কি রয়েছে। ওয়াও, দেখো বন্ধুরা, একটি রেসিং কার, চমৎকার একটি রেসিং কার পেয়ে গেলাম। ওয়াও, হো, অসাধারণ এই রেসিং কারটি, খুবই চমৎকার। তারপরে দেখো দুটো মনস্টার ট্রাক একই সাথে পড়ে আছে। ওয়াও বন্ধুরা দেখো, অসাধারণ অসাধারণ এই মনস্টার ট্রাক দুটো আমি নিয়ে নিব। দেখো বন্ধুরা, চমৎকার আর অসাধারণ সব কিছু মিলিয়ে আমি একটু সামনের দিকে যাব। ওয়াও, দেখো বন্ধুরা, এখানে ইয়েলো কালারের একটি রেসিং কার পড়ে আছে। হো, চমৎকার এই রেসিং কারটি। দেখো বন্ধুরা, একেবারে কালারফুল একটি রেসিং কার। ওয়াও, অসাধারণ। আর এটি নিতে না নিতে আমি দেখতে পেলাম আর একটি ফায়ার সার্ভিস। দেখো বন্ধুরা, ওয়াও, চমৎকার এই ফায়ার সার্ভিসটি, খুবই অসাধারণ, খুবই সুন্দর এই ফায়ার সার্ভিসটি আমি নিয়ে নিব। তারপরে দেখবো এর পাশে কি রয়েছে। ওয়াও, দেখো বন্ধুরা, একটু যেতে না যেতে আর একটি পুলিশ কার পেয়ে গেলাম আমরা। পুলিশ কারটি খুব সুন্দর, একটি রিয়েলিস্টিক একটি পুলিশ কার। ওয়াও, চমৎকার, অসাধারণ অসাধারণ এই পুলিশ কারটি আমি নিয়ে নিব। তা দেখো বন্ধুরা, এইখানে তারপরে দেখো বন্ধুরা, এখানে একটি রেসিং কার পেয়ে গেলাম। ওয়াও, চমৎকার একটি রেসিং কার, অসাধারণ এই রেসিং কারটি, কালারফুল একটি রেসিং কার। এই কারটি আমি নিয়ে নেব। তারপরে দেখো, ওয়াও, আরও একটি আমরা পুলিশ রোবট কার পেয়ে গেলাম। চমৎকার এই পুলিশ রোবট কারটি, দেখো একেবারে রিয়েলিস্টিক একটি রোবট সিস্টেম, চমৎকার। ওহো, রোবট কারটি দেখো খুবই সুন্দর। তারপর একটু সামনে দেখবো। ওয়াও, দেখো বন্ধুরা, অসাধারণ অসাধারণ একটি আর্মি জিপ পেয়ে গেলাম। চমৎকার এই আর্মি জিপটি, দেখো বন্ধুরা কত সুন্দর, 4 চাকার তৈরি একটি আর্মি জিপ। ওয়াও, একেবারে রিয়েলিস্টিক একটি আর্মি জিপ, একেবারে পুরোটা। ওয়াও, তো আমি এটি নিয়ে নিব। তারপরে দেখবো, ওয়াও, দেখো বন্ধুরা, এখানে দেয়ালে ঝুলে আছে একটি অ্যানিমাল ট্রাক। চমৎকার এই অ্যানিমাল ট্রাকটিতে রয়েছে 6টি চাকা, ভিতরে রয়েছে একটি কাউ, একেবারে রিয়েলিস্টিক একটি অ্যানিমাল ট্রাক। কিন্তু এটা কিন্তু একটি টয় অ্যানিমাল ট্রাক। এই অ্যানিমাল ট্রাকটিকে আমি নিয়ে নিব। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আর একটি ভিডিওতে। খোদা হাফেজ।